সাত্তকীর সহিত শ্রীকৃষ্ণের বাদানুবাদ। সাত্তকীর বচনে হাসেন নারায়ণ, পুনরূপী সাত্তকীরে বলেন বচন। জানি আমি সাত্তকী তোমার বীরপনা, কুরু পাণ্ডবের দলে জানে সর্বজনা। কর্ণের সহিত রণ কইলে একবার, প্রাণ লয়ে পলাইলে করি পরিহার। দ্রোণ সঙ্গে যুঝিয়া পাইলে পরাভব, কেহ কেহ না যুঝিল করিয়া গৌরব। সিংহনাদ করিয়া বলিলে রণস্থলে, হীন শক্তি জনে পায়ে সংহার করিলে। ভয়ান্বিত হীন শক্তি হীন অন্ধজন, তোমার যুদ্ধের যোগ্য এই সব জন। সোমদত্ত সুত ভূরিশ্রবা নরপতি, যুঝিতে আসিয়াছিল তোমার সংহতি। নিজ শক্তি না জানিয়া যুদ্ধে দিলে মন, যে গতি করিল তোমা হয় কি স্মরণ। হীন অস্ত্র কইল তোমার সংগ্রাম ভিতরে, কেশে ধরি উদ্যম করিল কাটিবারে। হেনকালে কহিলাম অর্জুন নিকটে, হ্যারো দেখো সিমি পুত্র পড়িল সংকটে। ভূরিশ্রবা কাটে দেখো সাত্তকীর শির, তরিতে করহ রক্ষা ধনঞ্জয় বীর। আমার বচনে তবে কুন্তীর কুমার, খড়গ সহ হস্ত কাটি পারিলেক তার। হস্ত কাটা গেল তার অর্জুনের বাণে, ভূমে লোটাইয়া বীর পরে সেই ক্ষণে। ভূমিতে পড়িল প্রায় ত্যাজিল জীবন, খড়গ লয়ে তুমি তারে কাটিলে তখন। এই বীরপনা তুমি করিলে সমরে, দর্প করি কথা কহ সভার ভিতরে। কোন পরাক্রমে ভূরিশ্রবাকে মারিলে, বড় কর্ম করলে বলি মনে বিচারিলে। পাপীর সংসর্গে পাপ বাড়ে নীতি নীতি, এখানে উচিত নহে তোমার বসতি। মর্যাদা থাকিতে উঠি করহ গমন, অন্যঠায় বৈশ তুমি যথালয় মন। শুনিয়া কৃষ্ণের মুখে এতেক বচন, বিস্ময় মানিয়া চাহে যত যদুগণ। মনে মনে শিশু সব করে অনুভব, কৃষ্ণের পরম প্রিয় সাত্তকী উদ্ধব। কৃষ্ণের পরম প্রিয় সাত্তকী উদ্ধব। এতদিনে সাত্তকী বিচ্ছেদ হইল প্রায়, নহে কটুত্তর এত কহে যদুরায়। কৃষ্ণের উত্তর শুনি সিমির নন্দন, মহাকোপে গর্জিয়া উঠিল সেই ক্ষণ। বারুণী মদিরা পানে ঘূর্ণিত লোচন, দীর্ঘশ্বাস ছাড়িলেন মহাকোপ মন। কর পদ কম্পিয়া কম্পয়ে ওষ্ঠাধর, কর মর দর্শন মর্দয়ে করে কর। গর্জনেতে বলিলেন গোবিন্দের প্রতি, আমায় এমন বাক্য কহরে দুর্মতি। তোমার দুষ্কর্ম যত কেবা নাহি জানে, কপটে মারিলে পাণ্ডবের বন্ধুগণে। অবোধ পাণ্ডব সব তোমার উত্তরে, রণজয় করিয়া রহিল স্থানান্তরে। যদি সবে এক ঠাই বঞ্চিত রজনী, তবে কেন সর্বনাশ করিবেন দ্রৌণী। তুমি আমি পঞ্চ ভাই পাণ্ডুর নন্দন, তব বাক্যে স্থানান্তরে রহি সর্বজন। ধৃষ্টদ্যুম্ন আদি পঞ্চ দ্রৌপদী কুমার, রহিল শিবিরে যেন অনাথ আকার। নিশিযোগে ছিল সবে নিদ্রায় বিহ্বলে, চোর রূপে তিনজন গেল সেই কালে। কৃপ কৃতবর্মা আর দ্রৌণী দুষ্টমতি, নিদ্রিত জনেরে মারে দুর্জন প্রকৃতি। যদি আমি থাকিতাম কিংবা পাণ্ডু সুতে, কার শক্তি দ্রৌপদীর পুত্র বিনাশিতে। কৃতবর্মা কৃপ দ্রৌণী তিন দুরাচার, ইহা হইতে পাপকারী কেবা আছে আর। না বলিয়া অস্ত্র যদি প্রহারয়ে প্রাণে, অস্ত্রহীন জনে আর হীন শক্তি জনে। অবিরোধী জনে যেই করে প্রহার, তাহা সম পাপী নাহি বেদের বিচার। সকল অধর্ম পথ যে জন সিঞ্চিল, সেজন ধার্মিক হয়ে সভাতে বসিল। তোমা সম কপটী কে পাপী দুরাচারী, সকল হইল নষ্ট তোমার চাতুরী। কপট তোমার যত ধর্মের বিচার, কোন ঠাই বীরপনা না দেখি তোমার। কোন ঠাই বীরপনা না দেখি তোমার। জরাসন্ধ ভয়েতে ত্যাজিয়া মধুপুরী, সমুদ্র ভিতরে বৈশ দ্বারকা নগরী। ক্ষুদ্র জন বড় জন কেবা নাহি জানে, নন্দের নন্দন তুমি বাস বৃন্দাবনে।
গোপ অন্ন খাইয়া বঞ্চিলে গোপ গৃহে, গোপাল বলিয়া নাম তেই লোকে কহে। জন্মের নির্ণয় তব কেবা নাহি জানে, বসুদেব দৈবকীর পশিলা শরণে। পিতা বসুদেব হইল দৈবকী জননী, বসুদেব তনয় বলিয়া সবে জানে। বাসুদেব নাম দিল করিয়া আদর, সভা মধ্যে কইল তোমা যাদব ঈশ্বর। বসুদেব পুত্র বলি মান্য করি সবে, দোষাদোষ নাহি লই তাহারি গৌরবে। এই হেতু হইল বড়ই অহংকার, আমারে করহ নিন্দা আরে দুরাচার। পৃথিবীতে যত মহারাজগণ ছিল, ক্ষত্র সভা মধ্যে তোরে বসিতে না দিল। যুধিষ্ঠির রাজা যবে রাজসূয় কইল, 1,00,000 নৃপ তীরে বরিয়া আনিল। গৌরব করিয়া ভীষ্ম কহিল তাহাতে, রাজগণ মধ্যে অগ্রে তোমায় পূজিতে। ভীষ্মের বচনে ধর্ম পূজিল তোমারে, সেই হেতু রুষিল যতেক নরবরে। বলিল সকল রাজা যত কুবচন, সে সকল কথা তব হয় কি স্মরণ। দৈবেতে কহিলে তুমি বাক্য কটুময়, তোমার সভায় কি বসিতে যোগ্য হয়। পরম কপটি তুমি অতি দুরাচার, তোমার চাতুরি কেহ নারে বুঝিবার। নিষ্কলঙ্ক নির্দোষ নিষ্পাপ সত্যব্রতী, হেন জনে নিন্দে যেই সেই দুষ্টমতি। তোমার জনকে পূর্বে কেবা নাহি জানে, গিয়াছিল দৈবকীর স্বয়ংবর স্থানে। দৈবক রাজার কন্যা তোমার জননী, পরম রূপসী বিদ্যাধর রূপ যিনি। দেখিয়া মোহিত হলো জনক তোমার, কন্যা লইবার হেতু করো বিচার। বহু রাজা আসিয়াছে স্বয়ংবর স্থানে, রথে তুলে লয় কন্যা সভা বিদ্যমানে। সত্তর গমনে যায় কন্যারে লইয়া, চৌদিকে ভূপতিগণ বেরিল আসিয়া। দেখিয়া হইল বসু ভয়ে কম্পমান, কি করিব কেমনে হইবে পরিত্রাণ। কন্যার কারণে আজি জীবন সংশয়, পলাইতে নাহি শক্তি মজিনু নিশ্চয়। ভয়ার্ত জানিয়া যত সাধু রাজগণ, ক্রোধ সম্বরিয়া গেল না করিল রণ। দুষ্ট রাজগণ সঙ্গে বাল্মীক নন্দন, বসুর উপরে করে অস্ত্র বরিশন। দেখিয়া কুপিল সিনি জনক আমার, সোমদত্ত সনে রণ করিল অপার। রথ অশ্ব সারথি কাটিল ধনুর গুণে, হাতাহাতি সমর হইল দুইজনে। কোপেতে জনক মোর ধরি তার চুলে, চর মারি দন্ত ভাঙ্গি করিল নির্মূলে। সকল ভূপতিগণ কইল উপরোধ, সোমদত্তে ছাড়ি পিতা সম্বরেন ক্রোধ। ভয়েতে সকল রাজা নিবৃত্ত হইল, আপন আপন দেশে সবে চলি গেল। পিতা স্থানে সোমদত্ত অপমান পেয়ে, শিব আরাধনা করে ঘোর বনে গিয়ে। তবে তুষ্ট হয়ে বর যাচে পশুপতি, বর মাগে সোমদত্ত হরে করে স্তুতি। সিংহের প্রহারে মম দহে কলে বর, বড় অপমান কইল সভার ভিতর। তেমতি আমার পুত্র হোক বলবান, সিনি পুত্রে মোর পুত্র করে অপমান। সেই হেতু ভুরি শ্রবা হইল বলধর, আমি কি কহিব ইহা জানে সর্বনর। এই হেতু আমার করিল অপমান, না হইল শক্তি তবু বোধিতে পরাণ। যে কালে আমার কেশ ধরিল দুর্মতি, কুমারের চক্র হেন ফিরিলাম পথি। কত শক্তি ধরে সেই সোমদত্ত সুত, দৈব বলে এই কর্ম করিল অদ্ভুত। যেই জন করিল এতে কো অপমান, বলে ছলে প্রকারে লইব তার প্রাণ। আমার সাহায্যে হস্ত কাটিল অর্জুন, আমি তার মুন্ড কাটিলাম সেই ক্ষণ। ইহাতে পাতকি বড় হইলাম আমি, বড় ধার্মিকের নেয়া বসিয়াছ তুমি। পাণ্ডব তোমার প্রিয় বন্ধু বলি জানে, তাহাদের সর্বনাশ করিল যে জনে। পুত্র মিত্র বন্ধু নাসিলেক যেই জন, নিদ্রিত জনেরে গিয়া করিল নিধন। হেন জন হইল তব পরম বান্ধব, জানিনু তোমার প্রিয় যেমন পাণ্ডব। কপট করিয়া মজাইলে পাণ্ডবেরে,
পরম কুটিল তুমি, কে জানে তোমারে? মহাভারতের কথা অমৃত লহরী, কাশীরাম দাস কহে ভব ভয় তরি।